গাইস আজ আমরা আনবক্সিং করতে চলেছি Realme 9 Pro যেখানে দেখতে পাচ্ছেন উপরে বড় বড় করে 5G ব্র্যান্ডিং করা আছে এবং Realme 9 Pro লেখা রয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন বাস্কেট বিল্ড কোয়ালিটি এবং প্যাকেজিং যেখানে খুবই গুড কোয়ালিটির এবং গাইস Snapdragon 695 5G প্রসেসর ব্যবহার করা হয়েছে, 120 আল্ট্রা স্মুথ ডিসপ্লে, 64 MP নাইট স্কোপ ক্যামেরা এবং 5000 mAh এর লিথিয়াম আয়ন ব্যাটারি। যা কিনা ভেরিয়েন্টে সেটি হচ্ছে Aurora Green এবং 8GB RAM 128GB ROM। তো চলুন Realme 9 Pro 5G আনবক্সিংটা আমরা শুরু করে ফেলি। তো লেটস স্টার্ট টু দ্য আনবক্সিং ভিডিও। তো গাইস বক্সের সিটটা যতক্ষণ আমরা কাটছি ততক্ষণ আপনারা অবশ্যই এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে দিন এবং ভিডিওটা অবশ্যই পুরো দেখবেন, তাহলে আমাদের মোটিভেশনটা আপ হয়, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আনবক্সিং আনতে সুবিধা হয়। তো বক্সটির সিলটি কেটে দেখা যাক বক্সটির ভেতরে কি কি দেওয়া রয়েছে। তো বক্সটি ওপেন করতে দেখতে পাচ্ছি একটি হলুদ কালারের বক্স দেওয়া রয়েছে, যেখানে উপরেই ছিল। তার ভেতরে দেখতে পাচ্ছি কিনা একটি সিম এজেকশন পিন দেওয়া রয়েছে, যার কোয়ালিটি কিনা খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং একটি ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে যেটা কিনা আমরা পড়ি না, তাই আমরা সেটা সাইডে রেখে দিলাম। একটি কেসও দেওয়া রয়েছে যার কোয়ালিটি কিনা খুবই প্রিমিয়াম, একটু ব্ল্যাক সাইডের কেস, তো খুবই ভালো। এবং দেখতে পাচ্ছেন ভেতরে একটি স্মার্টফোন রাখা রয়েছে যা কিনা খুবই ভালো এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালার। যা কিনা দেখতে পাচ্ছেন যে ফোনটির যে কালারটা সেটি হচ্ছে অরোরা গ্রিন, এবং গাইস আরো দুটি কালার অ্যাভেলেবেল আছে যা কিনা একটি মিডনাইট ব্ল্যাক এবং সানরাইজ ব্লু। তো ফোনটির কালারটি খুবই সুন্দর এবং গাইস আপনাদের আরেকটি কালারও আমি দেখাবো যা কিনা সানরাইজ ব্লুটা, যা কিনা আমি তার রিভিউ করে দেখাবো, এখানে খুবই সুন্দর কালারটি। এবং গাইস এই ফোনটিকে আমি এবার অন করে নেবো এবং একটা করে স্টার্ট করে দেবো, এবং দেখতে পাচ্ছেন বড় বড় করে লেখা রয়েছে পাওয়ার্ড বাই অ্যান্ড্রয়েড। তো এবার বক্সটির ভেতরে আর কি কি দেওয়া যায় তা কিনা আমরা দেখে নিই, এবং আগে যা যেগুলো ছিল সেগুলো আমরা সেই বক্সটির ভেতরে আবার আগের মতন রেখে দিই, যাতে প্যাকেজিংটা করে দিতে, যাতে এই ফোনটি কাস্টমারের, তাই আমরা এই প্যাকেজিংটা অবশ্যই করে দেবো, যাতে কোনো রকম অসুবিধা না হয় কাস্টমার এই ফোনটি নেওয়ার সময়। এবং গাইস দেখতে পাচ্ছেন ওই যে বক্সে তার ভেতরে যে কিনা খুলতে আমরা দেখতে পাচ্ছি একটি অ্যাডাপ্টার দেওয়া আছে যা কিনা 11 ভোল্ট 3 অ্যাম্পিয়ারের একটি ফাস্ট অ্যাডাপ্টার দেওয়া আছে যা কিনা 33 ওয়াটের। দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারটি খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যা কিনা আপনার ফোনটিকে খুব তাড়াতাড়ি চার্জ করে দেবে। এই ফোনটির যে ব্যাটারিটা সেটি হচ্ছে 5000 mAh এর ম্যাসিভ ব্যাটারি, যা কিনা 33 ওয়াটের ডার্ট চার্জার দিয়ে খুবই তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। এবং গাইস দেখতে পাচ্ছেন একটি কেবল দেওয়া রয়েছে যা কিনা টাইপ সি, তো অবশ্যই কেবলটি কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, এবং বক্সটির ভেতরে আর কিছু দেওয়া নেই, তাই আমি আবার বক্সটির ভেতরে যা যা ছিল তাই আবার সবকিছু প্যাকেজিংটা করে দেবো, যাতে ফোনটি আবার আগের মতন সুন্দরভাবে রাখা যায় ভেতরে বক্সের ভেতরে এবং কাস্টমারকে প্রোভাইড করে দেওয়া যায়। তো যতক্ষণে ফোনটিকে সেট আপ করা হচ্ছে ততক্ষণে এই ফোনটির যে সেন্সরগুলো তার ব্যাপারে কিছু জেনে নিই, যা কিনা ম্যাগনেটিক ইন্ডাকশন সেন্সর, লাইট সেন্সর, প্রক্সিমিটি সেন্সর, জাইরোমিটার এবং অ্যাক্সেলারেশন সেন্সর ব্যবহার করা হয়েছে, যার ফলে আপনি এই ফোনটিতে খুব বেটার এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন। এবং গাইস এই ফোনটিতে আপনি ডুয়েল 5G মোড পেয়ে যাচ্ছেন, যা কিনা 5G প্লাস 5G ডুয়েল মোড, যা কিনা SA বাই NSA সাপোর্টেড। এছাড়াও গাইস এই ফোনটিতে আপনি যে ব্যান্ড পেয়ে যাচ্ছেন তা কিনা 11 ব্যান্ড সাপোর্টেড পেয়ে যাচ্ছেন, যার ফলে আপনি খুবই বেটার 5G এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন এই ফোনটিতে। এবং গাইস এই ফোনটিতে আপনি LPDDR6 এর 4x RAM ব্যবহার করা হয়েছে, যা কিনা 6GB প্লাস 8GB, এবং স্টোরেজ ব্যবহার করা হয়েছে 128GB, যা কিনা আপনি এক্সপেরিমেন্ট করতে পারবেন আপ টু 1TB। এবং ফোনটিতে ব্লুটুথ ভার্সন 5.1 ব্যবহার করা হয়েছে এবং ওয়াইফাই ফ্রিকোয়েন্সি 2.4 বাই 5 GHz, যা কিনা 11 ব্যান্ড সাপোর্টেড, তো অবশ্যই খুবই বেটার ওয়াইফাই এই ফোনটির সিস্টেম। এবং গাইস ফোনটির অপারেটিং সিস্টেমটি হলো Realme UI 3.0 বেসড অন Android 12, তো খুবই বেটার এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন এই ফোনটিতে আপনি। এবং গাইস সিম ট্রেটি বার করতে আমরা দেখতে পাচ্ছি একটি হাইব্রিড সিম ট্রে স্লট দেওয়া রয়েছে, যার ভেতরে কিনা আপনি দুটি সিম এবং একটি মাইক্রো SD কার্ড অ্যাটাচ করতে পারবেন, যার ফলে খুবই বেটার এক্সপিরিয়েন্সে আপনি ডুয়েল 5G কানেক্টিভিটি পেয়ে যাবেন। এবং গাইস এই ফোনটিতে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে 6.6 ইঞ্চের ফুল HD প্লাস 120 Hz এর আল্ট্রা স্মুথ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার রেজুলেশন কিনা 2412x1080। এবং গাইস এই ফোনটিতে যে রিফ্রেশ রেটটি পেয়েছেন সেটি হচ্ছে 120 Hz এবং টাচ স্যাম্পল রেট পেয়ে যাচ্ছেন 240 Hz, যা কিনা খুবই বেটার এক্সপিরিয়েন্সে আপনি ভিডিও দেখতে পারবেন এবং গেমও খেলতে পারবেন, যার ফলে আপনি এই ডিসপ্লেটি খুবই ভালো মাল্টিটাস্কিং করতে পারবেন। তাই এই ডিসপ্লেটি আপনার জন্য খুবই বেটার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে, তাই আপনি অবশ্যই এই ডিসপ্লেটি দেখে অবশ্যই এই ফোনটি বাই করতে পারেন। যেখানে দেখতে পাচ্ছেন এই ডিসপ্লে কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই ভালো। এবং গাইস আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে সানরাইজ ব্লু, যেখানে দেখতে পাচ্ছেন ট্রিপল ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে এবং একটি LED ফ্ল্যাশ লাইট দেওয়া রয়েছে, যেখানে দেখতে খুবই স্লিম ডিজাইন, যা কিনা 8.5 mm এর। এবং গাইস এই ফোনটিতে যে ওয়েটটি আছে সেটি হচ্ছে 192 গ্রাম, যা কিনা দেখতে পাচ্ছেন খুবই আল্ট্রা স্লিম ডিজাইন, এবং দেখতে পাচ্ছেন উপর দিয়ে খুবই পাতলা স্লিম ডিজাইন। এবং গাইস উপরে দেখতে পাচ্ছেন একটি সেকেন্ডারি মাইক্রোফোন দেওয়া রয়েছে, এবং গাইস দেখতে পাচ্ছেন আরেক সাইডে যা কিনা খুবই আল্ট্রা স্লিম ডিজাইন, এবং উপর দিয়ে দেখতে পাচ্ছেন একটি সিম ট্রে স্লট এবং একটি ভলিউম আপ এন্ড ডাউন বাটন দেওয়া রয়েছে, যার কোয়ালিটি কিনা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এবং গাইস দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি 3.5 mm এর অডিও জ্যাক দেওয়া রয়েছে, এবং একটি মাইক্রোফোন এবং একটি USB টাইপ সি দেওয়া রয়েছে, এবং একটি স্পিকার গ্রিলও দেওয়া রয়েছে, যা কিনা কোয়ালিটি খুবই ভালো, যার ফলে আপনি খুবই বেটার এক্সপিরিয়েন্সে গান শুনতে পারবেন এই ফোনটিতে। এবং গাইস দেখতে পাচ্ছেন এক সাইডে খুবই আল্ট্রা স্লিম ডিজাইন এবং একটি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট বাটন দেওয়া রয়েছে, যার ফলে কিনা আপনি এই ফোনটি আনলক করতে পারবেন। যেখানে দেখতে পাচ্ছেন এই ফোনটির কোয়ালিটি কিনা খুবই বেটার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, তো অবশ্যই এই ফোনটি আপনার জন্য খুবই ভালো এবং খুবই বেটার হবে। যেখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
সুন্দর ডিজাইন, আমি বলবো এই কালারটি অবশ্যই আপনি বাই করুন। এবং গাইস এই ফোনটিতে যে ক্যামেরাটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে 64 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং 8 এমপির আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ব্যবহার করা হয়েছে এবং 2 এমপির ম্যাক্রো লেন্স ব্যবহার করা হয়েছে, যা কিনা ভিডিও রেকর্ডিং আপ টু সাপোর্টেড 720 30 fps এবং 1080 30 fps এবং 720 60 fps সাপোর্টেড। এবং গাইস এই ফোনটিতে আপনি ফটোগ্রাফি যা কিনা ফাংশনগুলির মধ্যে পেয়ে যাচ্ছেন, যা কিনা 60 MP মোড, নাইট মোড, প্যারামেট্রিক ভিউ, এক্সপোর্ট, পোর্ট্রেট মোড, HDR, আলট্রা ওয়াইড, আলট্রা ম্যাক্রো, AI সেন্স, রেজুলেশন, AI বিউটি ফিল্টার, ব্রোকেন এফেক্ট কন্ট্রোল এবং স্টাডি মোড। এবং গাইস এই ফোনটিতে আপনি 60 MP ইন ডিসপ্লে সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন, যার ফটোগ্রাফি ফাংশনের মধ্যে পোর্ট্রেট মোড, প্যানোরামিক ভিউ, বিউটি মোড, HDR, ফেজ রেজুলেশন, ফিল্টার, নাইট মোড, ব্রোকেন এফেক্ট কন্ট্রোল, যা ভিডিও রেকর্ডিং আপ টু সাপোর্টেড 1080 30 fps এবং 720 30 fps। এবং গাইস এই ফোনটিতে যে প্রসেসরটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে Snapdragon 695 প্রসেসর, যা কিনা 6mm প্রসেসর বেসে ব্যবহার করা হয়েছে, যার প্রাইমারি ক্লক স্পিড 2.2 GHz এবং সেকেন্ডারি ক্লক স্পিড 2 GHz। এবং গাইস এই ফোনটিতে যে জিপিইউটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে Adreno 619। তো অবশ্যই এই ফোনটিতে আপনি খুবই বেটার মাল্টিটাস্কিং করে গেম খেলতে পারবেন, যার ফলে আপনি এই ফোনটিতে খুবই বেটার মাল্টিটাস্কিং এর সাথে ভিডিও রেকর্ডিং এবং ক্যামেরা এফেক্টও ভালো কোয়ালিটিতে দেখতে পাবেন, যা কিনা এর প্রসেসরটি খুবই তাগড়া এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। তো অবশ্যই এই প্রসেসরটি আপনার জন্য খুবই বেটার হবে। এবং গাইস এই প্রসেসরটি খুবই নতুন মার্কেটে এসেছে, তাই পারফরমেন্সটা এখনো পুরোপুরি চেক করা হয়নি, তাই আপনারা অবশ্যই এর পারফরমেন্সটা আপনাকে একবার চেক করে আমি রিভিউ করে দেবো অন্যান্য ভিডিওতে, তাই আপনারা অবশ্যই আমাকে ফলো রাখবেন। এবং গাইস এই স্মার্টফোনটির ইন্ডিয়ান প্রাইস হচ্ছে, আপনি যদি 6128 কিনে থাকেন তাহলে আপনার 18,999 টাকা পড়ে যাবে, যা কিনা ইন্ডিয়ান প্রাইস। এবং গাইস এই স্মার্টফোনটি যদি আপনি বাংলাদেশ থেকে কিনে থাকেন তাহলে আপনার 6128 21,000 টাকার কাছাকাছি পড়ে যাবে, এবং যদি 2828 কেনেন তাহলে আপনার মিনিমাম 28,000 টাকার কাছাকাছি পড়ে যাবে। তো অবশ্যই আপনি এই ফোনটি একবার হলো চেক করে দেখতে পারেন। তো গাইস আজকে আমরা আনবক্সিং করেছি Realme 9 Pro 5G, যার কোয়ালিটি কিনা খুবই বেটার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এবং গাইস এই স্মার্টফোনটি খুবই বেটার এবং খুবই ভালো পারফরমেন্সে আপনাকে গেমিং এবং ভিডিও মাল্টিটাস্কিং করতে সাহায্য করবে, তো এই স্মার্টফোনটি আপনি অবশ্যই নিতে পারেন। তো গাইস স্মার্টফোনটি আনবক্সিং যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কেমন হয়েছে তা কিনা কমেন্ট করে দিয়ে যাবেন, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিয়ে যাবেন, এবং অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের মধ্যে। তো টাটা, গুড বাই, সি ইউ অ্যান্ড টেক কেয়ার।